বন্ধুরা, ডেলি ব্লগ উইথ থেকে আমি যে তোমাদের জানাই সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেরা অনেকটা সাবধানে থেকো। তোমাদের ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি, সুস্থ আছি, আমার বাড়ির সকলে ভালো আছে। তো আজকে চলে এসেছি একটা ছোটোখাটো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আর ভিডিওটার নাম হচ্ছে স্নিজিং ভিডিও। তো তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো পার্ট 2 করার জন্য। আমার একটু সময়ের অভাবের জন্য আমি করতে পারিনি, তো আজ চলে এসেছি করতে। কিন্তু আগের দিনের থেকে আজকের ভিডিওটা, আজকের চ্যালেঞ্জটা একটু অন্যরকম হবে। আজকের চ্যালেঞ্জটা আমি এটাই করব যে আমি 5 মিনিটে 20টা হাঁচি দেবো, সেই চ্যালেঞ্জ নিয়েই আমি আজকে বসেছি। তো আমাকে 5 মিনিটের মধ্যে 20টা হাঁচি আজকে দিতেই হবে। যদি দিতে না পারি তাহলে আমি পানিশমেন্ট পাবো, আর পানিশমেন্টটা কী হবে সেটা তোমরা ঠিক করবে, আমি নই। কিন্তু আমি অবশ্যই চেষ্টা করবো যে 5 মিনিটের মধ্যে যাতে আমার 20টা হাঁচি আমি দিয়ে দিতে পারি। তো আর বিশেষ করে সিমরানকে বলবো, সিমরান তুমি আমাকে পার্ট 2 করার জন্য যে রিকোয়েস্টটা করেছিলে সেটা আমি সত্যি করতে পারছি না। আমি খুব দুঃখিত তার জন্য। তার জন্যই আমি পার্ট 2তে আবার এই একই চ্যালেঞ্জই করছি, একই রকমভাবে, শুধু একটু চেঞ্জ করেছি যে 5 মিনিটে 20টা হাঁচি দিতে হবে। কিন্তু তুমি যেই রিকোয়েস্টটা আমার করেছো, সরি, আমি বারবার বলছি তোমায় সরি, আমি সেটা করতে পারছি না। তার জন্য তোমাকে আমি আবারও বলছি, বারবার বলছি সরি সরি সরি। আমার উপর রাগ করো না সিমরান, প্লিজ আমার ভিডিওটা দেখো। আর তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর যদি খুব খুব ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, আর নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা নতুন বন্ধুরা আসছো, ভিডিওটা দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, চলে যাচ্ছ, সাব করছো না, তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটাকেও ক্লিক করে দিও। তো চলো আর বেশি কথা বলবো না, কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করে দিই। তো 5 মিনিটের মধ্যে 20টা হাঁচি দিতে হবে বলে কথা। তো এই যে একটা কাঠি নিয়ে নিয়েছি, আজকে করব কাঠি দিয়ে। তো দেখি কটা দিতে পারি, আর যদি না দিতে পারি পানিশমেন্ট পেতেই হবে, তোমরা যেটা বলবে সেটাই মেনে নেব। তো আর আমি 5 মিনিটটা তোমাদের এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে তোমরা কি দেখতে পাচ্ছ, এখন কিন্তু 5টা 57 বাজে, এখন 5টা 57 বাজে। তো আমি 57 এখন হয়েছে, কিন্তু 6টা 2 বাজলে বন্ধ করে দেবো। তো চলো ভিডিওটা শুরু করে দিই, আর বকবক করবো না, কারণ আমাকে 20টা হাঁচি তো দিতে হবে, তাই না? যা বাবা, আমি তো কথা বলতে বলতে 58 হয়ে গেল গো। এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি। আমি তো কথা বলতে বলতে 58 হয়ে গেল। এই দেখো 58 হয়ে গেল। দৌড়, এই দেখো 58 হয়ে গেল। তো ঠিক আছে, আমি 6টা 3-এ অফ করে দেবো। তো ভিডিওটা শুরু করি। 20টা হাঁচি দিতে হবে, 20টা। কটা হলো? একটা হলো না, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, যা বাবা, আমি তো পারবোই না মনে হচ্ছে। না তো হচ্ছে না। এগারোটা, বারোটা, 6টা 1 হয়ে গেছে।
আমাকে 12টাতেই স্টপ হয়ে যাবে নাকি? হচ্ছে না, হচ্ছে না আর। হচ্ছে না, হয়ে গেছে। এই দেখো 6টা 3, এই যে দেখো 6টা 3 হয়ে গেছে, মাত্র 12টা দিতে পারলাম। আমি তো পুরো হেরে গেছি। তো তোমরা কি আমাকে পানিশমেন্ট দেবে? না না না, দিও না দিও না। কী করবো বলো, হচ্ছেই তো না হচ্ছি, অনেক চেষ্টা করলাম কিছুতেই হচ্ছে না হচ্ছে, কী করবো। তো 12টাই দিতে পারলাম, এর চেয়ে বেশি দিতে পারলাম না। তো তোমরা ভিডিওটা দেখো, কিন্তু আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। আর আমি অনেক কষ্ট করে করেছি গো, একটা বসে গিয়ে ঠান্ডা লেগে গেল মনে হচ্ছে। তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ পানিশমেন্ট দিও না আমায়, আমি অনেক কষ্ট করে এই 12টা দিয়েছি। আর এই নাক দিয়ে তো হলোই না, এই নাকটাতেই যা হওয়ার হলো। 12টা এই নাকেই হলো, এই নাকে একটাও হলো না। তো কি বলবো, আর তো কিছু বলার নেই। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আসবো কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো, আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনেকটা সাহায্য করো, হেল্প করো। তোমাদের ভালোবাসায় আমি একটা সুখবর দেওয়ারও ছিল, যেটা আমি ভুলেই গেছি একদম। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাহায্যে আমার 1K কমপ্লিট হয়ে গেছে, এটা একটা খুব খুশির খবর। তো তোমাদের সেটা জানাতেই আমি ভুলে যাচ্ছিলাম, মনে পড়ে গেল। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ, এতটা ভালোবেসেছো আমাকে যে আমি আস্তে আস্তে করে কমিউনিটি পেলাম তোমাদের ভালোবাসায়, তারপরে 1Kও কমপ্লিট হয়ে গেল তোমাদের ভালোবাসায়। তো তোমরা আমাকে এইভাবেই ভালোবাসতে থাকো, বাকি পথটাও আমি এভাবেই তোমাদের হাত ধরে তোমাদের সাথে নিয়ে এগিয়ে যাবো। তো তোমরা সবসময় আমার পাশে থাকো, এটুকুই চাইবো। তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আসবো কালকে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। খুব ভালো থেকো, এখনই গুড নাইট বলে দিলাম, খুব ভালো থেকো।